वंदे गुरुशी चरणारविंदम अजानुलंबित भुजौ कनकावदातौ संकीर्तनैकपीतरौ कमलायताश्रौ विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ कालान्नष्टं भक्तियोगं निजं यः प्रादुष्कर्तुं श्रीकृष्ण चैतन्यनामा आविर्भूतस्तस्य पादारविन्दे गारं गारं लियतामि चित्तभृङ्ग नित्यानन्द नमस्तुभ्यं देवानन्दपुदायिने कलौ कल्पसुनाशाय जाह्नवापतये नमः वराहपीराभिरामं मृगमदतिलकं कुण्डलाक्रान्तगण्डं पञ्जाक्षं कम्बुकण्ठं स्मितशुभगमुखं साधरेणस्तवेनुं क्षेमं शान्तमितिभङ्गं रविकरवसनं भूषितं वैजयन्ता वन्दे वृन्दावनस्थं युवतिशतवृतं ब्रह्मगोपालदेशं महाभावस्वरूपातं कृष्णप्रियावर्यसि प्रेमभक्तिप्रदे देवि राधिके तं नमाम्यहम् वृंदा वै तुलसी देवै प्रिया वै केशवस्य च कृष्ण भक्ति प्रदे देवी सत्यवत्यै नमो नमः वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः तुलसी काननं यत्र यत्र पद्ममुनानि च पुराण पठनं यत्र तत्र सन्निहितो हरि जय रूप सनातन भक्त रघुनाथ श्रीजीव गोपाल भक्त दास रघुनाथ ये गोसाईर करी चरण वंदन जहाँ हईते विघ्न नाश अभीष्ट पुरन नारायण नमस्कृत नरंच नरोत्तम देवी सरस्वती व्यासं ततो जयम उदीरहे नमो धर्माय महते नमो कृष्णाय वेदसे ब्राह्मणेभ्यो नमस्कृत्य धर्मान् भोक्षे सनातनं वन्देऽहं श्रीगुरो श्रीजितपदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगण ललिता श्रीविशाखान्वितांश्च गुरवे गौरचन्द्राय राधिकायै तदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः दिनादौ मुरारे दिनार्धे मुरारे निशार्धे मुरारे दिनान्ते मुरारे निशान्ते मुरारे तमेकगतिर्नस्तमेक गतिर्न अनर्पितचरिं चिराते करुणयावतीर्न कलौ समर्पयतु मुन्नत उज्ज्वलरसां स्वभक्तिश्रियं परिपूरकसुन्दरदूतिकदम्बसन्दीपित सदा हृदयकन्दरे स्फुरतु वशचिनन्दन अद्वैत प्रकटीकृत नरहरिपृष्ठ स्वरूपप्रिय नित्यानन्दसक सनातनगति शिवबहिर्केतन लक्ष्मीप्राणपति गदाधर सल्लासी जगन्नाथ साङ्गपाङ्ग सपार्षद सदयतां देवशचिनन्दन संसार सिन्धुतरणे हृदयं यदि स्यात् सङ्कीर्तनामृतरसे रमते मुनश्चेत् त्वं बुधौ विहरणे यदि चित्तवृत्ति चैतन्यचन्द्रचरणे शरणं प्रयातु हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे निगमकल्पतरगलितं फलं शुकमुखादि अमृतद्रवसंमिजितं पीबत भागवतं रसमालं मुहुरहो रसिका भुविभावुका नित्यानन्दसहित गौराङ्ग जय जय सुनिले चैतन्य कथा भक्तिलोप हय नितायि गौरी सीतानाथ महानन्दे अगवाय हरि हरि बोल निताय गौरी सीतानाथ महानन्दे अगवाय हरि हरि बोल निताय गौरी सीतानाथ महानन्दे अगवाय हरि हरि बोल भैया चैन हवे नमान
महाप्रभु जत दास सकले चरण बंदी दंते घास जयता भक्तबिंदे चरणे आमार कोटि कोटि प्रणिपात। कबिराज गोस्वामी पाठ चैतन्य चैतामृत हरिकथा शोनार उपयोगिता दुटी मात्र पायरे सुंदर करे शुनिले मायाबद्ध जीवेर नाही सत कृष्ण ज्ञान जीवेरे कृपाय कृष्ण कईल वेद पुराण जगतेर समस्त जीव मायाबद्ध दु रकम जीव आछे একটি নিত্যবদ্ধ আর একটি না একটি নিত্যমুক্ত আর একটি নিত্যবদ্ধ। নিত্যমুক্ত জীব দ্বারা কৃষ্ণ পরিবার বৈকুণ্ঠের পরিবার গোলকের পরিবার বৃন্দাবনের পরিবার এরা সব নিত্যমুক্ত শুধু লীলার সৌকর্ষের জন্য পৃথিবীতে অবতরণ। আর আমাদের মতন কোটি কোটি জীব হয়েছেন মায়াবদ্ধ নিত্যবদ্ধ। কে বেঁচে গেছে বললেন মায়াবদ্ধ, মায়া ভগবানের বহির্মুখী শক্তি বহিরঙ্গা শক্তি মায়া জীবকে কৃষ্ণ বিমুখ করে বেঁধে গেছে। সংসারে সামান্য সুখ পাওয়ার আশায় জীব যখন কৃষ্ণ বহির্মুখ হয় তখনই মায়া তাকে আক্রমণ করে। মায়াবদ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান কখন মায়া বন্ধন করে কৃষ্ণ বলি সেই জীবই অনাদি বহির্মুখ অতএব মায়া তারি দেয় ভীষণে ধূপ। যখনই কৃষ্ণ বিস্মৃতি সে জীবে যে কৃষ্ণ বিস্মৃতি এসে গেল তখনই মায়া তাকে আক্রমণ করে এবং কৃষ্ণ ভুলিয়ে দেয় অনাদি এবং নিরন্তর দুঃখ যন্ত্রণার সংসার ক্লেশ দান করে। উদ্দেশ্য মহৎ এই সংসার ক্লেশ ভোগ করতে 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 একদিন জীবের অন্তরে কি জাগবে যে সুখ কি কোথাও নাই সুখের বাঞ্ছা জাগ্রত হবে কেমন করলে দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় তার জন্য জীব তখন সাধু গুরু বৈষ্ণবের পদপ্রান্তে হাজির হয়ে পড়বে। হে গুরুদেব হে সাধু কৃপা করে বলো কেমন করে দুঃখের হাত থেকে মুক্তি পাওয়া যায়। যতদিন কৃষ্ণ বহির্মুখতা থাকবে ততদিন পাপ পুণ্য ভোগ করতে হবে কবু স্বর্গে উঠায় বহু নরকে ডুবায় দণ্ডজনী রাজা যেন নদীতে শিবায় একবার উপরে উঠবেন স্বর্গে একবার নরকে নামবেন এমনি করে জীব বারবার যাবে আসবে যাবে আসবে আর সংসার ক্লেশ তাকে ভোগ করতে যতদিন কর্ম ক্ষয় না হচ্ছে ততদিন পর্যন্ত জীবের এই সংসার ক্লেশ থেকে যায়। সাধু গুরু কৃপা করে কি করেন জীবের কৃপায় কৃষ্ণ কৈল বেদ ও পুরাণ ভগবান নিজেই বেদ শাস্ত্ররূপে পুরাণ শাস্ত্ররূপে অবতীর্ণ। ভগবানের তো অনেক অবতার, শাস্ত্র একটা অবতার, ভগবান শাস্ত্ররূপে অবতীর্ণ হন। বেদকে আমরা ভগবান বলি সাক্ষাৎ বেদের ভগবানকে যদি বিশ্বাস না করে তাকে কি বলি নাস্তিক বলি আর ভগবানকে বিশ্বাস করলে আস্তিক বলি। কিন্তু এবার কবিরাজ গোস্বামী পাদ কি বলছে দেখুন বলছেন যে বেদকে মানে না সে নাস্তিক যে বেদ মানে সে আস্তিক। তাহলে বেদকে দেখুন ভগবানের উপরে বেদকে স্থান ভগবানের মুখনিঃসৃত বাণী সেই বেদ সাক্ষাৎ ঋষিরা দর্শন করেছেন বেদ কারো লেখা না সেই বেদার্থ বোঝবার জন্যে 18টি পুরাণ হয়েছেন রামায়ণ মহাভারত সব বেদার্থকে পরিবৃহিত ব্যাখ্যা করেছেন এই সব মহাভারতী পুরাণ। কী করেন সাধুগুরু বৈষ্ণব তারা কী করেন এই কৃষ্ণ কথা এই বেদ পুরাণের কথা সমস্ত যারা মায়াবদ্ধ জীব তাদেরকে শোনান। শুনতে শুনতে কী হবে শুনতে শুনতে জীবের চিত্ত কৃষ্ণমুখী হবে বলে মায়াবদ্ধ জীবের নাই শত কৃষ্ণ জ্ঞান আপ্রাণিত কৃষ্ণ স্মৃতি আসে না হরিকথা শুনতে হরিকথা শ্রবণে এমন একটি মহিমা
শুনতে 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 সাধু মুখে হরিকথা, গুরু মুখে হরিকথা শুনতে শুনতে জীবের একদিন চিত্ত ভগবানের দিকে চলে গেল। তাই জীবের কৃপা, ভগবান কৃপা করে আগে শাস্ত্র রূপে এসেছেন যে আমার কথা শোনার সঙ্গে সঙ্গে জীবের আবার কৃষ্ণ স্মৃতি ফিরে আসবে। জীবের অন্তরে কৃষ্ণ ভক্তি চিরকালের জন্য রয়েছে, সেটি সুপ্ত হয়ে আছে, সেটিকে জাগাবে কে? তার গুরুদেব কৃপা করে পটলে মহামন্ত্র দিয়ে এবং হরিকথা শুনিয়ে জীবের সেই স্মৃতিটাকে ফিরে আসবে। জীব যখন স্মৃতি ফিরে পায় তখন কি হয়? তখন তাকে সংসারটা কখনো সুখ দান করে না, সংসার দুঃখ দান করে। ভগবানের যে সংসার লীলা উদ্দেশ্য মহৎ, এই সংসার যন্ত্রণা ভোগ করতে করতে একদিন জীব কৃষ্ণমুখী হবেই হবে। তাই মায়াবদ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের এই কৃপায় কৃষ্ণ কইল বেদ ও পুরাণ। জীবের কৃপায় বেদ পুরাণ ভগবান নিজে বেদ পুরাণ রূপে আবির্ভূত হয়েছে। যুগ যুগ ধরে দেখুন সাধুরা ঋষিরা গুরুরা কোথায় বেদ পাঠ হচ্ছে, কোথায় ভাগবত পুরাণ পাঠ হচ্ছে, কোথায় রামায়ণ পাঠ হচ্ছে, কোনো মহাভারত পাঠ হচ্ছে। উদ্দেশ্য জীবকে ধীরে ধীরে হরিমুখী করা। তাই আর হরিকথার আসলে এলে কত বড় লাভ হয় দেখুন, একবার হরিকথা শ্রবণ করি নিজের জীবনের মঙ্গলের কথা কল্যাণের কথা আমরা জানতে পারি। আজ আমরা কৃষ্ণ কথা শুনব, কৃষ্ণ কথা তো শোনেনি, কৃষ্ণের সঙ্গে যদি রাধারানীর কথাটি না শোনেন তাহলে কৃষ্ণ কথা অসম্পূর্ণ হয়ে যায়। রাধা কৃষ্ণ মিলিয়ে পূর্ণ তত্ত্ব, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্যে বিরসে রস আস্বাদ। এক গোবিন্দই দুই মূর্তি হয়েছে, এক মূর্তিতে রাধা রানী, এক মূর্তিতে কৃষ্ণ। কখনো ভেবেন না যে রাধা একটা আলাদা মূর্তি, কৃষ্ণেরই বাম অঙ্গতে রাধারানীর আবির্ভাব। শাস্ত্রে বলেছে গোবিন্দ ছাড়া আর কেউ দ্বিতীয় নাই, কিন্তু একাকী রইব আমাদের, একাকী তো আনন্দ আস্বাদন হয় না। তখনই ভগবান যখন চিন্তা করছে গোলোকে, আমি তো একা আছি, আমি কেমন করে কার সঙ্গে বিলাপ করব, চিন্তা করার সঙ্গে সঙ্গেই ভগবানের বাম অঙ্গ হতে অখণ্ড রসবল্লভা হীরাদিনী শক্তি রাধারানীর আবির্ভাব হয়ে গেল। এই রাধারানীকে অবলম্বন করে, ভক্তগণকে অবলম্বন করে এমন এমন লীলা করবেন বলে বৈকুণ্ঠাদ্যে নাহি যে যে লীলার প্রচার, সেসব করিব আমি যাতে মন চমৎকার। গোলোকে বৈকুণ্ঠে পর্যন্ত এই লীলা নয় যে লীলা ভগবান করবেন। তাই দেখুন এই বৃন্দাবনে এসে রাজলীলা, ঝুলন লীলা, দোল লীলা, কত কত লীলা ভগবান করেছেন। এই ঠিক নররূপে লীলা, কৃষ্ণেরও যত লীলা সর্বোত্তম নরলীলা। এই সর্বোত্তম নরলীলা শুনলে জীব আমাদের নর, নরের মতো লীলা শুনলে আমাদের চিত্ত আকৃষ্ট হয়ে যায়। ভগবান এসে নরীর প্রতি দেয়া করছে। রাধারানী কে তার একটা পরিচয় তুলে ধরলেন কৃষ কবিরা চৈতন্য চৈতাবৃতি, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি হীরাদিনী শক্তি। রাধারানী কৃষ্ণের প্রেমের বিকার, বিকার মানে বিকৃতি মানে বিকার তো, বিকার মানে পরিপক্ক। কৃষ্ণ প্রেম গাঢ় হয়ে রাধা মূর্তি পরিগ্রহ করেছে। প্রেম তাকে হৃদয়ের বৃত্তি, প্রেম বলতে ভালোবাসা, সে তাকে হৃদয়ের বৃত্তি। তার কোন মূর্তি আছে কেউ, তার মূর্তি কেউ দেখতে পায়, সেটা হৃদয়ই ঘাটে। কিন্তু আজ বৃন্দাবনে প্রেম মূর্তি ধারণ করেছে, রাধা রূপে কৃষ্ণ প্রেম, রাধারানী রূপে আবির্ভূত হয়েছে। দেখো বিলাল গোসাইব কৃষ্ণ রাধা কৃষ্ণ প্রণয়, রাধারানী হলেন কে না, কৃষ্ণ প্রেম ঘনীভূত হয়ে রাধা মূর্তি ধারণ করেছে। কৃষ্ণ প্রেমে বিভাবিত চিত্তের দেবতার, রাধানী চিত্ত, রাধানীর ইন্দ্রিয়, রাধানীর কায়া সব কৃষ্ণ প্রেম দিয়ে পাঠ। আমি একটা সন্দেশের পুতুল কিনলেন তো,
দোকানে গেলেন, দেখলেন সন্দেশের পুতুল বিক্রি হচ্ছে। আমি দোকানে খেয়ে সন্দেশের পুতুল নিলেন, দেখলেন তার আঙুলটা খেয়ে দেখলেন আঙুলটাও সন্দেশ, তার চরণটা খেলেন চরণটাও সন্দেশ, তার নাকটা খেলেন নাকটাও সন্দেশ, সবটাই তো সন্দেশ। মানে রাধানীটিকে কৃষ্ণ প্রেম দিয়ে তার সমস্ত একবারে নখাত্র থেকে একবারে কেশবাক্র পর্যন্ত সবটাই কৃষ্ণ প্রেম দিয়ে বলা, মহাভাব দিয়ে বলা, মহাভাব চিন্তামণি রাধার স্বরূপ। এবং রাধার কোন শক্তি বলে হ্লাদিনী শক্তি, হ্লাদিনী মানে আনন্দদায়িনী শক্তি, যে শক্তি নিত্যকাল ভগবানকে আনন্দ দান করছে। ভগবান ঈদ আনন্দমান, আমরা বেদ পুরাণে দেখি ভগবানকে কি বলা হয়েছেন যে পরব্রহ্ম আনন্দ স্বরূপ, ভগবান আনন্দ স্বরূপ, আনন্দ ব্রহ্মেতি জানা, পরব্রহ্মকে আনন্দ স্বরূপ বলে জানবে, আনন্দময় ঐতিহ্য ভাষা বেদান্ত সূত্রে বারবার আনন্দময় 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 বলা হয়েছে ভগবান। তাহলে ভগবান নিজেই তো আনন্দময়, ভগবান নিজে আনন্দময় হয়েও আবার সেই ভগবানকে আনন্দ দান করেছেন কে, রাধারানী। দেখুন গোবিন্দকে যে আনন্দময় করে তার কারণ বলে গোবিন্দকে স্মরণ করে, গোবিন্দকে ধ্যান করে, গোবিন্দকে ভজন করে ব্রহ্মা পাগল হয়ে যান, মহাদেব পাগল হয়ে যান, যার আনন্দের এক কণা পেয়ে ব্রহ্মা শিবাদি পাগল হয়ে যান। আর সেই মাধবকে পাগল করেন কে, মাধবকে পাগল করেন রাধারানী। শ্রী রাধার প্রেম গুরু আমি শিষ্য নট, নিত্য নামা নানা নিত্যে নাচায় উদ্ভব। গোবিন্দের প্রেমে কে নাচছে, মহাদেব কৈলাসে নাচছে, ব্রহ্মা সত্যকে নাচছে, নারদ মুনি জগতে সর্বত্র এসেছে বেড়াচ্ছে। দেখুন তাহলে গোবিন্দ প্রেম সবাইকে নাচায়, আর গোবিন্দকে নাচায় কে, গোবিন্দকে নাচায় রাধারানীর প্রেম। বুঝলাম পা রাধারানী কত উঁচুতে, এই রাধারানী সুন্দর পরিচয় বলে হ্লাদিনী মানে আনন্দায়নী শক্তি, রাধারানী সুন্দর পরিচয় তুলে ধরলেন। গৌতমীয় তন্ত্র, দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পর দেবতা, সর্বলক্ষ্মী নহি সর্বলক্ষ্মীময়ী সর্ব সম্মোহিনী কান্তি পরা, দেবী কৃষ্ণময়ী প্রক্তা রাধিকা পর দেবতা, সর্বলক্ষ্মীময়ী সর্ব সম্মোহিনী কান্তি পরা, সব রাধারানী বিশেষণ। কবিরাজ গোস্বাই পার এই শ্লোকটি তখন সুন্দর প্রয়াত ছন্দে ব্যাখ্যা করছেন। দেবী কহি দোদমানা পরমা সুন্দরী, কিংবা কৃষ্ণ পূজা ক্রীড়ারে বসতি নগরী। দেবী শব্দ অর্থ কি, দোততে ইতি দেবী, অর্থাৎ যার অঙ্গের প্রভাতে জগৎ আলোকিত হয় তাকে আমরা দেবী বলি, যার অঙ্গের দুটি আছে শোভা আছে তাকে দেবী বলি আমরা। তারপরে দেবী কহি দোতমানা পরমা সুন্দরী, পরম নারী যদি পরম সৌন্দর্য অধিকারী হন কারা, স্বর্গে দেবীরা তাই বলে তাই দেবী বলি আমরা। এই জগতে বলে না কোনো মেয়ে যদি খুব সুন্দরী আছে একটা দেখে সাক্ষাৎ দেবীর মতো, তাহলে অঙ্গের দুটিতে সবাই মুগ্ধ হয়ে আছে। তার দেবী কহি দোতমানা পরমা সুন্দরী, কিংবা কৃষ্ণ পূজা ক্রিয়ার বসতি নগরী। শ্রীমদ ভাগবত দ্বীপের লক্ষ্মীকেও দেবী বলেন নাই, কিন্তু ব্রজদেবীর কথা বলেছেন। গোপীদের যখন কথা বলেছেন না তখন ব্রজদেবী কথা ব্রজদেবীর কথা বলেছেন। তাই রাধারানী মহাদেবী যার অঙ্গের দুটিতে গোবিন্দ পর্যন্ত উদ্ভাসিত হয়ে যান, গোবিন্দের তো রূপের সীমা নাই, গোবিন্দ তো রূপ সাগর, আমার রাধারানী রূপ যখন সেই গোবিন্দের রূপের সঙ্গে মিলিত হয়ে যায় তখন সাগর নয় তখন মহাসাগর হয়ে যায় রাধা গোবিন্দে। যদ্যপি কৃষ্ণ সৌন্দর্য মাধুর্যের ধৈর্য, ব্রজদেবী সঙ্গে তাহা বারে মাধুর্য। যদিও গোবিন্দের সৌন্দর্যের অন্ত নাই কিন্তু যখন রাধারানী বাম পাশে দাঁড়ান তখন গোবিন্দের রূপের আর সীমা থাকে না। রাধা সঙ্গে যদা ভাতি তদা মদন মোহন, অন্যথা বিশ্বমোহকি স্বয়ং এব বিমোহিত। রাধা সঙ্গে কবিরাজ গোস্বাই পাদ গোবিন্দ লীলামৃত বলছেন, রাধা সঙ্গে যদা ভাতি তদা মদন মোহন, রাসের দিনে যখন
রাধানী সঙ্গে গোবিন্দ রয়েছেন না, তখন কে মোহিত হইল? মদন স্বয়ং কন্দর্পদেব নিজেই মোহিত হইলেন, নিজেই মোহিত হইলেন। কন্দর্পদেব জগৎকে মাতা, কন্দর্প, তাই সেদিন তার নাম মদন, সকলকে মত্ত করে। আর মদনকে মাতালেন কে? স্বয়ং ভগবান শিবজি। রাসের দিনেতে গোবিন্দ কি করছেন? বংশীবটে হিরণ দিয়ে বাঁশিটি বাজিয়েছেন, জব কলঙ্গে বাম হয়। যেই বংশীধ্বনি শুনেছেন সমস্ত ব্রজগোপীরা অভিসারে যাচ্ছে, কেহ কাহক পতনা হে বিষম্ম গীতাং তদনঙ্গ বর্ধনঙ্গ ভজস্য কৃষ্ণ গৃহীত মানসা আজ অন্যান্য লক্ষ্মা সযত্র কাঞ্চ জবরৌর কুণ্ডলা। সূর্যের ধ্যান দর্শন করছেন, গোপীরা আর ছুটছেন কৃষ্ণের বংশীধ্বনি শুনে। নিঃসম্ম গীতম তদ অনঙ্গ বর্ধন বোঝস্যু, মনটা আজ আর কোথাও নাই, গোবিন্দে অর্পণ করেছেন। অন্যদিন সখীর সঙ্গে জানতো, সখীর সঙ্গে কত কথাবার্তা বলছিলাম, কোন সখী আগে, কোন সখী পিছনে, কোন সখী ডাইনে, কোন সখী বাঁয়ে। আজ কিন্তু আর কার হুশ কানে, কেহ কাহ পথে নাই। দেখুন মদন দেখে এই সুন্দর সুযোগ, গোবিন্দকে মোহিত করবার এইটি বড় সুযোগ আজকে, কোটি কোটি গোপীর মাঝে গোবিন্দকে পাবো তো। আর গোটা জগৎ আমার বশীভূত, আমি ব্রহ্মাকে বশীভূত করেছি, শিবকে বশীভূত করেছি, শিবকে পুষ্ট করেছি, এবার গোবিন্দকে বশীভূত করতে পারি আমরা বিশ্বজয়। গোবিন্দ কি করলেন? যুদ্ধ করবেন তো, যুদ্ধ করতে রথ চাই, রথে চেপে রথীরা যুদ্ধ করে। আমার মহাভারতে রামায়ণ গিয়ে দেখেছি রথে চেপে যুদ্ধ হচ্ছে। তা গোবিন্দ কাকে রথ করবেন? বাঁশি বাজিয়েছেন তো, তখন বলছেন কে আমার রথ হবে এসো জগতে, কারু যাওয়ার সাহস নাই। কেন বলতে বলি, অন্তরে যদি কৃষ্ণ কামনা ছাড়া অন্য কোনো কামনা থাকে তাহলে কি হবে? সে রথ টিকবে না। গোপীদের অন্তরে কৃষ্ণ কামনা ছাড়া আর অন্য কোনো কামনা নাই, রথটা যদি সত্যপক্ত না হয় না তাহলে কেউ রথি যুদ্ধ করতে পারে না, কারণ প্রতিপক্ষ যোদ্ধা রথটা কি আগে ভেঙে দেয়, রথ ভেঙে গিয়ে যুদ্ধ করবেন কেমন করে? তাই রথটা সত্যপক্ত হওয়া দরকার। ভোজগোপীদের মনটা এমনই না, কৃষ্ণ ছাড়া আর তাদের কোথাও মন যায় না। তাই জড়িগোপীর মনোরথের মনমথের মনমথের মাসির সুরে সমস্ত গোপীরা এসেছেন, গোপীদের মনোরথে চড়ে গোবিন্দ রাসস্থলীর দিকে হাজির হয়েছে। তখন মদন এসেছেন গোবিন্দকে বিমোহিত করবার জন্যে, বলছে মদন তুমি আমাকে যত খুশি বাণ নিক্ষেপ করাস। একের মদনের পাঁচটা বাণ তো, পাঁচটা বাণ একের পর এক নিক্ষেপ করছে মদন, সব গোটা বাণ শেষ হয়ে গেল। আর তো বাণ নাই মদনে, কেমন অবস্থা তখন মদনে? মদন তো পরাজিত, টুটল কিয়ে ফুড়ো ধনু গুণ কিয়ে রতিরণে তুলো ভেড়ে শুনো সমর মাঝে করল লাজে রতিপতি ভয় ভাজে। ফুড়ো ধনু ভেঙে গেছে আর তুলেতে একটাও বাণ নাই, তখন পরাজিত হয়েছে তো। তখন সমস্ত গোপীরা বলছেন দেখো মদন তুমি হয়ে গেছো, সুতরাং তোমাকে আমরা বন্দি করি। মদন কি বন্দি করলেন তো? যে পরাজিত হয় তাকে, দুই রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, যে রাজা পরাজিত হয়ে যায় তাকে বিজয়ী রাজা বন্দি করে, তাই মদনকে বন্দি করেছেন। মদন বলছে আমাকে ছেড়ে দাও, আমার অপরাধ হয়েছে। বলে না, অপরাধ হয়েছে স্বীকার করলে হবে না, আবার কি অপরাধ করবে? তারপর না আমি অপরাধ করবো না। গোবিন্দ বলছে ছেড়ে দাও গোপীগণ, ছেড়ে দাও মদনকে ছেড়ে দাও। বলে ছাড়তে হবে একটা শর্তে, যেখানে রাধা মাধবের কথা হবে সেখানে তুমি যাবে না, বলো কথা দাও। বলে আমি কথা দিচ্ছি যেখানে গোপী গোবিন্দের কথা হবে সেখানে প্রাকৃত জগতের মদন কামদেব সেখানে হাজির হবে না। এই শর্তে মদনকে ছেড়ে দিলেন গোপীরা। তাই যেখানে রাধা মাধবের কথা সেখানে ভাবতেন সবসময় অপ্রাকৃত মদন গোবিন্দ, গোবিন্দের রূপ দর্শন করে স্বয়ং মদন বিমোহিত হয়ে নাম ধরে চড়িগোপীর মনোরথের মনমথের মনমথে, মনমথ মানে
মদন একটা নাম মনমত, মনকে বসিত করে তাই তার নাম মদন। যোগী ঋষি ধ্যানী পর্যন্ত মন চলে দেন, কত কত ঋষি তপস্যা করছে, দেখুন বিশ্বামিত্র কত তপস্যা, যে মেয়ের হয় সে নিত্য করে তার মুখে ধ্যান ভেঙে, আবার অম্বয়সের নিত্য করছেন ধ্যান ভেঙে। তাই দেখুন কামের এত প্রভাব না, ভয়ঙ্কর প্রভাব, যোগী মুনি ঋষির ধ্যান ভেঙে দেয়। তাই কামদেবর অহংকার ছিল তো, সেই দর্প আজ ভক্ত হয়ে গেল, নাম ধরে মদন মোহন, নাম হয়ে গেল কৃষ্ণের মদন মোহন, নাম হয়ে মদন মোহন। সেই মদন মোহন মূর্তি যখন দেখো বলছি গোবিন্দ নিজে মদন মোহন করলেন, কিন্তু যখন রাধারানী বামে থাকেন তখনই মদন মোহন, রাধা সঙ্গে যদা ভাতি তদা মদন মোহন, রাধারানীর সঙ্গে যখন রয়েছেন রাধা মাপাসী তখন তার মদন মোহন রূপ। দেবী কহে দূতমারা পরমা সুন্দরী কিংবা কৃষ্ণ পূজা ক্রীড়ার বসতি নগরী, বলে রাধারানী হলেন যথার্থ দেবী, তার মতো সুন্দরী জগতের লক্ষ্য নন, যে লক্ষ্মী বৈকুণ্ঠ বাসিনী নারায়ণের পদসেবায় রতা, সেই লক্ষ্মীও রাধারানী রূপের কাছে যেতে পারেন না। বলি কেন বলছে দেখুন নারায়ণী কোথাও, নারায়ণ কোথাও, নারায়ণী রূপের বসীভূত হয়েছে, কিন্তু দেখুন গোবিন্দ রাধারানী রূপ দেখবার জন্যে পাগল হয়েছেন, কত বেশ ধারণ করেছেন, কখনো যোগী সেজেছেন উদ্দেশ্য একবার রাধারানীকে দর্শন করবে, কখনো নাপিতিনী নাপিতানী সেরেছেন, কখনো মালিনী সেরেছেন, কত ছদ্মবে সত্য স্বরূপ ভগবান, কত মিথ্যা বেশ ধারণ করেছেন রাধারানীকে একবার একবার চলে, রাধারানী রূপটাকে পাগল করেছে, কিন্তু কোথাও গেছেন লক্ষ্মী রূপে গোবিন্দ পাগল হয়েছে। ক্ষীর সমুদ্র মন্ত্র করে লক্ষ্মী বললেন তো, লক্ষ্মী মালাটা ফারজাদ পুষ্পে মালা নিয়ে এসছেন কাঠে পড়াবেন, তখন ব্রহ্মায় গিয়ে যাচ্ছেন, মহাদেবে গিয়ে যাচ্ছেন, কিন্তু নারায়ণ পুঁথির আছে, নারায়ণ তো আসি, নারায়ণকে খুঁজে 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 বার করতে হচ্ছে, না না লক্ষ্মীকে খুঁজে খুঁজে বার করতে হচ্ছে নারায়ণ। তাহলে দেখুন নারায়ণ যে লক্ষ্মী রূপের বশীভূত নয় এটা কম, কিন্তু গোবিন্দ আমার দেখুন রাধারানী রূপে এমনই বশীভূত, যেমন করে কৃষ্ণ রাধারানী কৃষ্ণকে নাচাবেন তেমনি করে কৃষ্ণ নাচছে। তাই দেবী কহি দতমানা পরমা সুন্দরী কিংবা কৃষ্ণ পূজা ক্রীড়ার বসতি নগরী, কৃষ্ণ পূজার এবং কৃষ্ণ ক্রীড়ার নগরী, রাধারানীকে কবিরাজ সাহেবাদ বলেন কৃষ্ণ পূজার নগরী কৃষ্ণ ক্রীড়ার নগরী, নগরী মানে বড় বড় স্বর্গে নগরী বলে তো, নগরীতে আমরা কখন যাই গ্রাম পল্লী গ্রামে, আমি তো একটা দুর্গা পুজো করবো পল্লী গ্রামে, দেখবেন সব উপকরণ পাওয়া যায় না, তাই কাছাকাছি সেখানে শহর, সেখানে সব আসে দশকর্ণ জিনিস কেনেন, ফলমূল কেনেন, শাক সবজি কেনেন, সব কোথায় কেনেন, পোশাক আশাক কেনেন, কোথায় এসে শহর এসে সব পাওয়া যায়। তবে যদি আমি গোবিন্দ সেবা করতে চান তাহলে কী করতে হবে, বলে রাধারানী রূপ নগরীর চরণে, হে রাধারানী আমার দেহ অনুপ্রাণ তোমার চরণে আমি শরণ করলাম, আগে রাধারানীর চরণে শরণ গ্রহণ করলে তবেই গোবিন্দ পাওয়া যায়। আবার দেখুন বড়ো বড়ো খেলা কোথায় হয়, বড়ো বড়ো নগরীতে হয়, বলেন কৃষ্ণ খেলা করবেন কোথায় খেলা করবেন, বলেন একমাত্র রাধারানী হলেন সেই নগরী যেখানে গোবিন্দ খেলা করেন, কত রূপে তার ইয়া করছেন রাধারানী। তাই কিংবা কৃষ্ণ পূজা ক্রীড়ারে বসতি নগরী, দেবী কহিত তোমানা পরম আসুন, তার দেবী শব্দটি অর্থে কারণ সুন্দর করে দেখুন, দেবী দেবী কৃষ্ণময়ী, এইবার দ্বিতীয় শব্দটি কৃষ্ণময়ী, কৃষ্ণময়ী শব্দটি যদি ভাঙি তাহলে কী পায়, কৃষ্ণ শব্দের সঙ্গে ময় পড়তে হয়, ময়টা কিন্তু জিত পড়তে হয়, তার সঙ্গে স্ত্রীলিঙ্গে ইট পড়তে পারে কৃষ্ণ, ময়ের শব্দটি কখন ময়ের পাঠ পড়তে হয় কি কখন ব্যবহৃত হয়, সংস্কৃতের প্রতিটি পড়তে হয় তার অর্থ আছে, তা ময়ের পড়তেটি কী অর্থে ব্যবহৃত হয়, তারপরে ময়ের পড়তেটি বিকার অর্থে ব্যবহৃত হয়, যেমন স্বর্ণের বিকার স্বর্ণময়, আমরা বলি স্বর্ণের বিকার স্বর্ণময়, তাহলে বিকার অর্থে ময়ের পড়তে হয়,
প্রচুর অর্থে মাল করতে হয়। যেমন জলময় স্থান, জলে জল, প্রচুর জল বলা হয়, জলময় হয়ে গেছে। তাহলে ব্যক্তি অর্থে বা প্রচুর অর্থে, আবার বিকার অর্থে বলে রাধানী, দুটো অর্থেই কৃষ্ণমি, কৃষ্ণই কৃষ্ণ যাহারে অন্তরে হে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। রাধানী হলেন কৃষ্ণময়ী, যেখানে যেখানে তার নেত্র পড়ে সেখানে কি দেখতে পান, সেখানে কৃষ্ণকে দর্শন করে। জগতের আর কোনো পুরুষকে রাধানী দর্শন করেন না, কৃষ্ণ ছাড়া আর অন্য কোনো পুরুষকে রাধানী দর্শন করেন না। দেখুন, একবার গোবিন্দ নারায়ণ রূপে দেখা দিতে চেয়েছিলেন গোপীগণ। নারায়ণের চারটে হাত থাকে, গোবিন্দ তো চারটে হাত থাকে না, দুটো হাতে পাশি বাজায়। তারপর ইচ্ছা হল যে গোপীগণকে আমার নারায়ণ মূর্তি দেখাব। রাস হতে হতে কৃষ্ণ রাসলে হয়তো অন্তর্ধান করেছে, তো দিয়ে গোবর্ধন একটা গুহায় ঢুকে আসে। পুজো গোপীরা কাঁদতে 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 যাচ্ছেন, অঙ্গ ছটা বেয়ে আসে, ওইখানে নিশ্চয়ই কৃষ্ণ আছে, ওইখানে নিশ্চয়ই কৃষ্ণ আছে। এগে আসছেন তো, এসে গোপীরা কি দেখছেন, কৃষ্ণ নয় নারায়ণ, আমাদের মা যশোদা পিতানন্দের আরাধ্য দেবতা নারায়ণ। নারায়ণ দেখে কি করলেন বোঝো গোপীরা, নারায়ণকে দেখে প্রণাম জানেন, হে নম নারায়ণায়ণ, হে নারায়ণ আশীর্বাদ করো যেন আমাদের কৃষ্ণ মিলন ঘটে। গোপীরা চলে গেলেন, গোপীরা চলে গেলেন তো ওই নারায়ণ মূর্তি দর্শন করে গোপীরা চলে গেলেন। গোবিন্দ হাসছেন, আর শেষে রাধানী আসছেন, মহাভাবময়ী রাধানী আসছেন। রাধানী যখন আসছেন না, ভাবছেন রাধানীকে দেখাবো আমার নারায়ণ মূর্তি, শঙ্করচক্র গদা পদ্ম মূর্তি। কিন্তু রাধানী তো মহাভাবময়ী, তার মহাভাবীর এমন প্রভাব না, যত আসছেন কাছে রাধানী তার দুটি হাত ভিতরে ঢুকে যাচ্ছে, ত্রিভঙ্গ ভঙ্গ হয়ে যাচ্ছে, হাতে মোহন উড়ে, যেখানে শঙ্করচক্র গদা পদ্ম ছিল কিছুই নাই, দুটি হাত আস্তে আস্তে ঢুকে গেল, হাতে মোহন মুড়ে নিয়ে ত্রিভঙ্গ হয়ে দাঁড়ালে। দেখাচ্ছে, দেখো রাধানীর মহাভাবীর এই অচিন্ত প্রভাব, যে কৃষ্ণে করাইল দ্বিভুজ স্বভাব, যে রাধানীকে দর্শন করলো না, সঙ্গে সঙ্গে দ্বিভুজ স্বভাব, দ্বিভুজ দেখেন নারায়ণ রূপে গোবিন্দ গোপীরা আকৃষ্ট না, কিন্তু ওই না ওই গোপীরূপে ওই দ্বিভুজ মুরলীধর কৃষ্ণ রূপে তাদের আকর্ষণ। তাই দেবী কিন্তু বললেন কৃষ্ণময়ী কৃষ্ণ রাধানী অন্তরে, কৃষ্ণ ছাড়া আর অন্তরে বাহিরে আর তার কোনো বাঞ্ছিত পুরুষের, কোনো অন্য কোনো পুরুষের মূর্তি তার হৃদয়ে জাগ্রত হয় না। আমি যদি নয়নে উড়ে থাকি অন্তরে গোবিন্দ দেখি, আবার নয়ন মেলিয়া দেখি শ্যাম। রাধানী সখীগণকে বলছেন, জানিস সখী, আমি যদি নয়নে উড়ে থাকি অন্তরে গোবিন্দ দেখি। রাধা যখন দুটি নয়ন মুদ্রিত করে থাকেন কি দেখেন, হৃদয়ের মাঝে দাঁড়ায় রয়েছে আমার হৃদয় কদম্ব, দাঁড়ায় রয়েছে ত্রিভঙ্গ ভঙ্গিমে, দাঁড়ায় রয়েছে। রাধানী চক্ষু মুদ্রিত করে দেখতে পান তার হৃদয় কদম্ব মূলে দাঁড়িয়ে আছেন গোবিন্দ মোহন মুরলি হাসে। তাই রাধানী ধ্যান যেন আর ভাঙে না, দেখছেন তো হৃদয় মাঝে। আবার যখন গোবিন্দ হৃদয় থেকে বেরিয়ে আসেন, তখন রাধানী চক্ষু মিলন করেন, চক্ষু মুখে কি দেখেন, আমি যদি নয়নে উদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, আবার নয়ন মেলিয়া দেখি শ্যাম। আবার যখন নয়ন মিলন করি তখন দেখি আবার নয়নের সমুদ্রে শ্যাম সুন্দর দাঁড়িয়ে আছে, যাচ্ছেন ললিতার সঙ্গে অভিসারে। যেতে যেতে কি দেখছেন, দেখছি একটা তমাল বৃক্ষ, এই তমাল বৃক্ষে একটা লতা জড়িয়ে আছে। রাধানী বলছেন ললিতা আর যাবো না, কেন যাবে না, ওই দেখ কৃষ্ণ দাঁড়িয়ে আছে, আর কৃষ্ণকে আলিঙ্গন করে আছে এক কার্জন মন্ডারম। ললিতা তো হেসে নিক্ষণ, ভালো করে রাধানী চেয়ে দেখ না, ওটাকে চেয়ে দেখ না, ওই তো কৃষ্ণ, তমাল বৃক্ষে কৃষ্ণ ভ্রম, তমাল বৃক্ষ দেখে বলেছে কৃষ্ণ।
আর ওই যে লতাটি যেন কোনো গোপ রমণী তাকে আলিঙ্গন করেছে, দর্শন করে দেখুন রাধানী তাই কেমন দেখুন। আমি আমি কাল আরো ভরমে জল দেহ না হেরি, আমি মেঘের দিকে তাকাই না, কেন মেঘের দিকে তাকালে কৃষ্ণ কথা মনে পড়ে যায়, ময়ূর ময়ূরী নীলকণ্ঠ দেখলে কৃষ্ণকে মনে পড়ে যায়। তাই রাধা দেখুন কৃষ্ণময়ী কৃষ্ণ যার অন্তরে বাহিরে যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্পুরে, দেবী কৃষ্ণময়ী প্রতাপ রাধিকা পর দেবতা। আচ্ছা একুশ বাংলো অর্জুন দিনী রাধিকা নাম হলো কেন, রাধিকা নাম হওয়ার কারণ শিল্প সাহেব বলছেন রাধতি গোবিন্দং গোবিন্দেন রাধতি বা রাধতি মানে আরাধয়তি আরাধনা করেন, গোবিন্দকে আরাধনা করেন বলি তা রাধানী না। কি আরাধনা করেন, আমরা আরাধনা করলে কি চাই, ভগবান যখন পূজা করছেন বলি আমার তো সকাম পূজা, তো কি বলি হে গোবিন্দ আমি বড় দুঃখ কষ্ট ভোগ করছি, দুঃখ কষ্টে মুক্তি দাও ঠাকুর, আমার ছেলেটা একটা স্বামী দাও প্রভু, আমার মেয়েটা যেন ভালো বিবাহ প্রভু, আমার যেন অর্থ কষ্ট ভোগ করতে না হয় প্রভু। এই তো আমাদের আরাধনার মন্ত্র যে ভগবান রূপম দেহি যশ যশো দেহি ঈশো জহি এই প্রার্থনা করছে ভগবানের কাছে। আর রাধানী কী প্রার্থনা করেন, কৃষ্ণ বাঞ্ছা পূর্তি রূপি করে আরাধনে অতএব রাধিকা নাম পুরাণে বাখানে, কৃষ্ণ বাঞ্ছা কী প্রার্থনা করেন রাধানী, রাধানী প্রার্থনা করেন আমি আরো কৃষ্ণের সব বাঞ্ছা পূর্ণ করতে পারি, আমার নিজের কোনো বাঞ্ছা নয় গোবিন্দের সব বাঞ্ছা আমি যেন পূর্ণ করতে পারি। আর আমরা কি চাই, নিজের সুখের বাঞ্ছা, তার জন্য গোবিন্দ আরাধনা করি, কেমন করে নিজের সুখ হবে, বাড়িতে বাড়ি ভাটা করি পূজা করি, উদ্দেশ্য একটাই নিজের সুখ যেন হয়। আর রাধানী কৃষ্ণ সেবা কি জন্যে, কৃষ্ণ সুখের জন্যে, আমি কৃষ্ণ পদ দাসি দেহ রস সুখ রাশি আলিঙ্গিয়া করে আত্মসার কপুরাদের ধর শ্যাম জারের মোহর তনু মন তবু দিহ মোর প্রাণ নাক, আমি কৃষ্ণ পদ দাসি মনে যদি দিলে দুঃখ তার হয় মহাসুখ সেই দুঃখ মোর সুখ বর্জ, আমাকে দুঃখ দিয়ে যদি গোবিন্দে আনন্দ হয় তাহলে আমাকে দুঃখই দান করুন, আমি সুখ চাই না, কৃষ্ণের সুখই আমার সুখ। তাই রাধিকা নামটি কেন হয়ে দেখেছেন তো, রাধতি গোবিন্দং গোবিন্দ, শ্রী কৃষ্ণ বল বলছেন শুধু রাধারানী কৃষ্ণ আরাধনা করে না, জানো তো গোবিন্দ বা রাধারানীকে আরাধনা করে, রাধারানী কৃষ্ণ আরাধনা করেন এর ব্যাপার গোবিন্দ শ্যামসুন্দর রাধারানীর আরাধনা করে। কখন রাধানী মান গর্বিনী হয়েছেন কোনো মতেই রাধানীর মান ভাঙছে না, তখন গোবিন্দ কি করছেন শত চেষ্টা তো রাধানীর মান ভাঙাতে পারছেন না, তখন রাধানীকে সেবা করবার জন্যে গোবিন্দ কি করেছেন পূজারীর বেশ ধরে কুঞ্জে প্রবেশ করেছেন, তা গঙ্গা জল চাই দেবী পূজা করতে গেলে বিল্ল ফল চাই তো কি উপকার পূজা করবেন, পদকার তো বলছে দেখুন শ্যামের নয়নে জল গঙ্গা জল না শামুল বিল্ল দল, শ্যাম পূজারি পূজছে রাল প্রেমে রোদে দিয়ে, শ্যাম সুন্দর আজ পূজা করছে রাধানীকে প্রেমের দেবী রাধানীকে, কি উপকরণ লাগবে শ্যামের নয়নে জল গঙ্গা জল আর নাসামূল বিল্ল দল, বিল্লপত্র নাসামূল রাধানী চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে নয়ন জলে সেই চরণ ভিজিয়ে দিয়ে গোবিন্দের আরাধনা করছে। দেখেছেন তো রাধানীর চরণের কত দাম, দেহি কত পল্লব উদার গোবিন্দ বন্দিত ওই জন, তাই দেবী কৃষ্ণ রাধিকা পর দেবতা, তাই রাধারানীর উপরে আর কোনো দেবতা হয় না। শাস্ত্র খুলি দেখতে পাবেন যে রাধারানী মহাশক্তি রূপিণী জগতী দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী যত যত শক্তি দেখুন সব রাধারানীর অংশ, কোটি কোটি লক্ষ্মী তার চরণে পাড়া বলি যায়, রাধারানীকে উপাসনা করুন তাহলে ওই লক্ষ্মী যে ধন দান করবেন রাধারানীও সেই ধন দান করবেন, রাধারানী সংরক্ষিত রাধারানী
দেখবে রাধারানীর বাম চরণে 11টি আর ডান চরণে 8টি 19টি চিহ্ন আছে। বাম চরণে বুড়া আঙুলের নিচে জপ চিহ্ন আছে, ওই জপ চিহ্নটা মানে ঐশ্বর্য দান। রাধারানী মহালক্ষ্মী যদি চান ঐশ্বর্য দাও, রাধারানী অধীর ঐশ্বর্য দান করবেন। আজ বিদ্যা চান, তারপর দেখো রাধারানী সরস্বতী, তিন সরস্বতী দেখবেন তার দক্ষিণ চরণের বুড়া আঙুলের নিচে শঙ্খ আছে। শঙ্খ হল বেদ বিদ্যার প্রতীক, বেদ বিদ্যার প্রতীক। তারপরে ওই রাধারানীর চরণ সেবা করলে বিদ্যা লাভ হবে। বলে দেখো জগতের সব যদি শক্তি চান, বলে ভগবান রাধারানীর চরণ সেবা করলে শক্তি লাভ হবে। সব এই জগতে ভক্তি মুক্তি যাই চান সব রাধারানী। এক রাধারানী তিনি সাধকের উপাসনা অনুসারী কোথাও লক্ষ্মী হয়েছেন, কোথাও সরস্বতী হয়েছেন, কোথাও দুর্গা হয়েছেন, কোথাও কালী হয়েছেন। যেমন গোবিন্দ দেব গীতা করে দেখবেন যে যে যাকে পূজা করুক সে পূজাটা আমার কাছে আসে। গীতা বলাতে যে যথা আমাং প্রবর্তন তে তাং তথিব ভজাম্যহম, যতই দেবদেবী পূজা করুক সমস্ত দেবদেবীর পূজা আমাকেই হয়। আমি যে কোনো দেবী দেবদেবীর পূজা করুন মানে সেই সর্বদেব নমস্কার গচ্ছতি কেশব। মহাভারতে বৈষ্ণবান বলছেন জন্মেজয়কে, জানো সর্বদেব নমস্কার গচ্ছতি কেশবং প্রতি আকাশাৎ পতিতং তোয়ং যথা গচ্ছতি সাগর। আকাশ থেকে এক ফোঁটা জল পড়লো, জলটা দেখবে ধীরে ধীরে যাচ্ছে সাগর কাছে ভেসে যাচ্ছে। ঠিক তেমনি যাকে যে দেবদেবীকে প্রণাম করুন না কেন, প্রণামটা গোবিন্দের চরণে পৌঁছে যাচ্ছে। আমি যে কোনো দেবদেবীকে পূজা করুন, ওই কৃষ্ণ পূজা হয়েছে গোবিন্দ এসে, এবার আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করি। কেউ যদি আমাকে দুর্গা মূর্তি শিব মূর্তিতে যে মূর্তি করুন না কেন, আমি তাকে সেই মূর্তিতেই তার বাঞ্ছা পূর্ণ করি। এখন এখন সব বিপ্লব বহুধা বলুন বেদ বলে দেখবেন এক গোবিন্দ ছাড়া জগতে দ্বিতীয় নাই। তাহলে এত যে দেবদেবী মূর্তি বললেন সব গোবিন্দেরই বহু প্রকাশ, এক ভগবান অনন্ত রূপ ধারণ করলেন। তাই গোবিন্দ সেবা করলে সব দেবদেবীর পূজা হয়ে যায়। শাস্ত্র বলে দেখো তরুণ মূল বিষয়ে চলে নাও তিব্বতকে তৎস্কন্ধ ভুজ পোশাখা। আমি যখন গাছ রেখেছে বাড়িতে জলটা কোথায় দেবেন, গাছের মূলে জল দিতে হবে তো, পাতায় ডালে নিশ্চয়ই দেন জলকে মূলে, কারণ ওই মূল দিয়ে রস শোষণ করে পাতা ফুল ফল সব বৃদ্ধি প্রাপ্ত হবে। তাই আমি জলটা ধরবেন মূলেতে। তারপরে গোবিন্দ সর্বদেব মূল, ওই গোবিন্দ চরণে তুলসী দান করলে, গোবিন্দ চরণে ভক্তি জানালে সব দেব দেবী প্রসন্ন হয়ে যাবে। গোবিন্দ প্রসন্ন হলে জগৎ প্রসন্ন হয়ে যায়। তো এই তুষ্টে জগৎ তুষ্ট, পিড়িতে পিড়িত কথা মন্ত্রে বলে না পুরীতে বলেন, হে গোবিন্দ তুমি তুষ্ট হলে জগৎ তুষ্ট হবে, তুমি পীড়িত হলে জগৎ পীড়িত হবে। আর গোবিন্দ সেবা করেন না অন্য দেবী করে কিছু বলে দেখো, তাতে গোবিন্দ প্রীতি লাভ হল না, তো গোবিন্দের প্রীতি হল না, তো অন্য দেবদেবও আপনাকে কৃপা করবেন না। তাই দেখুন দেবী কহিল তো মনা পরমা সুন্দরী কিংবা কৃষ্ণ পূজা ক্রিয়াহার বসতি নগরী, দেবী কৃষ্ণময়ী কর্তা রাধিকা পর রাধারানী পরদেবী। কৃষ্ণ যেমন পরদেবতা তার উপর আর কেউ নাই, তার ঊর্ধ্বে কেউ নাই, তার সমানও কেউ নাই। যদি কেউ ভাবেন পাপ হবে যে কৃষ্ণের ঊর্ধ্বে কেউ আছে কৃষ্ণের সমান কেউ আছে, শাস্ত্র করেছেন কখনো বলো না তাহলে পাপ হবে। দেবী কৃষ্ণময়ী কর্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বসম্মোহিনী কান্তি পর সর্বলক্ষ্মীময়ী। সর্বলক্ষ্মীময়ী বললেন কেন, বললেন গোলকে ব্রহ্মসংহিতা আপনার আছে কোটি কোটি লক্ষ্মী রাধারানী অঙ্গ আবির্ভূত হয়ে যান। কেন আবির্ভূত হন, কৃষ্ণ সেবার জন্য রাধারানী এক রাধারানী অনন্ত রূপ ধারণ করে। বৈকুণ্ঠে একটা লক্ষ্মী আর গোলকে কোটি কোটি লক্ষ্মী গোবিন্দের চরণ সেবা করছে। তাহলে বুঝুন রাধারানীর সেবা করলে ঐশ্বর্যের অভাব হয়। সর্বলক্ষ্মীময়ী আবার লক্ষ্মী শব্দ অর্থ মানে সমস্ত ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবের তো লক্ষ্মী। কৃষ্ণের ছটা ঐশ্বর্য, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য জ্ঞান বৈরাগ্যস্যৈব সন্নাং ভবতিস্থিত। ভগবানের ছটা ঐশ্বর্য, সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র জ্ঞান, সমগ্র বৈরাগ্য, এই ছটা ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী হলেন রাধারানী। একই সর্বলক্ষ্মী সর্বসম্মোহিনী, গোবিন্দ জগৎকে মোহিত করেন তো,
আর গোবিন্দকে মোহিত করে রাধানে জগৎ মোহন কৃষ্ণ তাহার মোহিনী অতএব সমস্তে পরা ঠাকুরানী। গোবিন্দ জগৎ মোহন জগৎকে মোহিত করে। জানেন তো যখন ক্ষীর সমুদ্র মন্থন করে যখন অমৃত উঠল না, তখন দেবতা তো মারবেন লিখেছে, অসুদ্ধ আর দেবতারা মারবেন লিখেছে, তখন কি করলেন, ভগবান মোহিনী মূর্তি ধারণ করলেন। মোহিনী মূর্তি ধারণ করে ওই অমৃতের কলসটাই নিলেন, নিয়ে এসে কেমন করলেন, এমন কৌশল করে দেবতাগুণকে বিতরণ করলেন না, এমন কৌশল করে যে অমৃতের কলস সেটি শেষ হয়ে গেল। আর সবাই অসুরা ওই মোহিনীর রূপ দর্শন করে সব ভুলে গেছে, অমৃতকেও ভুলে গেছে। এমন মোহিনী মূর্তি ধারণ করেছে না, স্বয়ং শিব পর্যন্ত আনতে পারেন নাই, ওই মোহিনী রূপ দর্শন করে শিব পর্যন্ত মোর মোহগ্রস্ত ছিল। তাই রাধারায়ণ দেখুন জগত মোহন কৃষ্ণ তাহার মোহিনী, আবার সেই গোবিন্দকে মোহিত করেছিল কে, রাধানী তাকে পাগল করে তুলেছে। কত রূপ ধারণ করেছেন রাধা, সর্বসময় কান্তি, কান্তি মানে কান্তি মানে অঙ্গের সৌন্দর্য, বললেন যত যত মাধুর্য সৌন্দর্য পৃথিবীতে আছে সব সৌন্দর্য মাধুর্যের আধার রাধারানী। পদ্মে যে শোভা, চন্দ্রে যে শোভা দেখছেন সব রাধারানী অঙ্গতে ধার করা, সব সমস্ত সমস্ত সৌন্দর্য রাধারানীতে বিদ্যমান। গোবিন্দে যেমন সমস্ত সৌন্দর্য গোবিন্দে বিদ্যমান, তেমনি সমস্ত সৌন্দর্য রাধারানী। আবার কান্তি শব্দে একটা অর্থ কবিতা বিষয় বা কান্তি শব্দে অর্থ ইচ্ছা, বললেন দেখো সংস্কৃতি কম ধর থেকে কান্তি শব্দটি এসেছে, কম ধর তোমার ইচ্ছা কামনা করা। বললেন কৃষ্ণের যতই বাঞ্ছা রাধা দেবী হয়, রাধারানী জানতে পারেন কৃষ্ণ কী কী চাইছেন, কী কী বাঞ্ছা পূর্ণ করতে হবে, সেগুলি সব রাধারানী পূর্ণ করেন, অন্য কেউ পূর্ণ করতে পারেন না। তার রাধে বলছে না মরিব মরিব সুখী নিশ্চয় মরিব, কানও হয় না পুণ্যনিধি কাড়িতে যাবো। তাহলে আর কি কেউ খুশি হয়েছে পাওয়া যায় না। চন্দ্রাবলী বলছেন আমি দেখো চন্দ্রাবলী পুঞ্জে যা গোবিন্দ তাতে আমার দুঃখ নয়, কিন্তু চন্দ্রাবলী যে কৃষ্ণ সেবা জানে না, এক্ষেত্রে অন্তরে আমি ছাড়া আর কি কৃষ্ণ সেবা জানে না, কৃষ্ণ আমার একা আর কারু নয়, এই ভাব করে না বদিয়তম হয় ভাব রাধারানীর অন্তর। বললেন কৃষ্ণের যতে বাঞ্ছা রাধা কি, সেই রাধানীর রাধানী প্রেমের প্রকাশ, এই ঝুলন বলুন ধোল বলুন সব ভাদ্র এই বর্ষাকালে রাধা রাধানীর সঙ্গে ঝুলন গোবিন্দে। ঝুলনলীলা মানে হিন্দোল লীলা, হিন্দোল মানে দোল না, বড় লোকে মেরে দেখেন না দোলায় চেপে দোলায় চেপে দোলে রাধানী দুলবেন বলে বিশ্বভানু রাজা দোলনা তৈরি করেছে। কোথায়, বর্ষানার নৈরিত কোণে ভান্ডি বৈশার নৈরিত কোণে কদম্ব খণ্ডীর বনে, বর্ষানার নৈরিত কোণে কদম্ব খণ্ডীর বন আছে, সেই কদম্ব খণ্ডীর বনে ছিল না। আর কোথায় হয় যাবটে বর্ষা হর্ষ বনে হয়, আর কোথায় হয় ললিতা কুণ্ডে হয়। এই ললিতা কুণ্ডে এ এক বর্ষানার কথা বলেছি গোবিন্দমণি গৌরাঙ্গ মন্দিরে, ললিতা কুণ্ডে রাধানীর কিন্দলীলাটি এক সংক্ষেপে শোনাব। নাট্যবর্ষী নারদের কীর্তনে গোবিন্দ বিমোহিত হয়েছে, বলছেন বর্ষা আমার কাছে আমার কাছে, তা বললে নারদ বলছেন বরটা পরে চেয়ে নেবো, অন্য এক সময় যখন বাপুর সঙ্গে ঠিক করে সময় চেয়ে নেবো। দেখুন গোবিন্দ রাধারানীকে বলে এসছেন যে রাধারানী এই নারদের কথা যেন বিশ্বাস করো না, নারদ লোকটি কেমন জানো, ও দু কাঠির মতো ঝগড়া কি দেয়, যেখানে যায় না ঝগড়া কি দেয়, তাই নারদের কথা যেন বিশ্বাস করো। এইবার ললিতাকুণ্ড ললিতাকুণ্ড রাধাকুণ্ড শ্যামকুণ্ডের কাছে ললিতাকুণ্ড, সেই ললিতাকুণ্ডের সখীরা সব কী করেছেন, হিন্দোলা সাজিয়েছেন দোলনা সাজিয়েছেন রাধা গোবিন্দকে ধুল বের করে, সব প্রস্তুত সুন্দর করে সাজানো হয়েছে দোলনা। এবার রাধা গোবিন্দ সবাই এসেছে কিন্তু রাধারানী তখনও আসে না, তখন কী হবে, অনেকক্ষণ দেরি হচ্ছে রাধারানী, রাধারানী শাস্তি তুলবে তবে তো আসবে, আসতে দেরি হচ্ছে। নারদ দেখলেন এই সুযোগ আমার, কী সুযোগ, বলছে গোবিন্দ তুমি তো একটা বর দো বলেছিলে আমাকে, সেই বরটা এখন দাও, কী বর, তুমি যেতে পার ললিতার সঙ্গে ওই দোলনায় চেপে দোলো না, তাহলে আমাকে আনবে।
এই বরটা দাও। বললেন বেশ, আমি ললিতার সঙ্গে দুলছি, ললিতার সঙ্গে দুলছি আমি। ললিতার কি ইচ্ছা? না, ললিতার ইচ্ছা গোবিন্দ রাধানির সঙ্গে দুলবে। কি দেখুন, নারদ কেমন কৌশলে বরটি চেয়ে নিলেন। রাধানির সঙ্গে কৃষ্ণের বড় মালিন্য ঘটাবো আর ঘটবে না, আরো রসৎকর্ষ সৃষ্টি করবো আর নারদ তো পরম ভক্ত, তিনি আমাদের চান আনন্দ দেখছে আর রাধা গোবিন্দ এই জল বিজয়। ললিতার মন নাই, তথাপি জোর করে ললিতাকে হাতে ধরে নিয়ে এলেন। নারদের বাঞ্ছা পূর্ণ করতে হবে, তো তাই কি করবেন, দোলনায় চাপলেন। দোলনায় চেপে ঝুড়লীলা হচ্ছে, সখীরা মঞ্জুরা তার দাঁড় করছে। এদিকে রাধানির কাছে ঠিক সেই সময়তে নারদ চলে গেলেন রাধানির কাছে। রাধানিকে কুঞ্জে বসে আছেন, বসে আছেন সাজছেন যে দোলনায় গুরুত্ব তো গোবিন্দের সঙ্গে কত সুন্দর করে সাজা যায়, যেন গোবিন্দ আমাকে দেখে আকর্ষিত হয়। রাধারানী যা কিছু সাজ কোষ কি জন্য, কৃষ্ণ সুখের জন্য, কৃষ্ণ যেন আমাকে দেখে দুঃখিত। নারদকে বলছেন দেখছো, তোমার কোনো সময় হল না দোলনা? না না, মণিবর আমি শিখলে আছি। তুমি আর গিয়ে কী করবে, তুমি আর গিয়ে কী করবে, তোমার সঙ্গে তার কিছু বলবেন না। তার মানে কৃষ্ণ তো ললিতার সঙ্গে দুলছে, ললিতার সঙ্গে দুলছে, তাই বুঝি বলছে দেখে আসি, ও দেখে শুধু বেয়ে বেসবো। রাধা গিয়েছে কিছু তো গিয়ে দেখছে, সত্যি তো ললিতাকে বামে নিয়ে গোবিন্দ দুলছে। আর তো রাধানি গেলেন, আবার এসে পুঞ্জে এসেছেন। এদিকে গোবিন্দ ভাবছেন এখনো কোন জায়গায়, সখীরা ভাবছে এখনো কোন রাধানি এলো, রাধানি এখনো সাজা গোজা হয় নাই। গোবিন্দ ভাবছেন আমি নিজেই দেখে আসি। নিজেকে দেখছেন, রাধানি তো মান করে বুঝা আছে, রাধা গোবিন্দ দিকে মুক্তিও ফেরাবে ফেরাবে না। বলছে রাধানি এত বিলম্ব তোমার, বলছে আমাকে তোমার কি দরকার, তুমি তো ললিতার সঙ্গে তুলছো আমাকে নিয়ে কি হবে। তখন ও এই জন্য তুমি মানিয়ে হয়েছো, কে তোমার খবর দিল? খবর কেন, নারদের সঙ্গে খবর দিল। দেখো রাধানি আমি বলেছিলাম নারদের কথায় বিশ্বাস করো না, নারদ সে ঝগড়া লাগিয়ে দেন, তুই সে নারদের কথায় বিশ্বাস করলে তো। দেখো নারদটা, নারদারটা আমার বর চেয়েছে, তা বরটা নাও, তারপরে ঠিক সময় বরটা নেবো। দেখো সব ঝুড়ালীলা প্রস্তুত, তুমি যাচ্ছ না, তা তখন বললেন নারদ বললেন আমার একটা এই বরটা আমাকে দাও। কী বল না, একবার ললিতার সঙ্গে তুমি ওই দোলনায় দোলো। আমি নারদকে খুশি করবার জন্য ওই ললিতাকে বসি, ললিতাকে বসি দোলনায় দোল খেয়েছি। তখন আবার রাধানির মানটি ভাঙল, রাধানি এসে সখী আমঞ্জয়ীরা রাধানিকে নিয়ে এলেন, নিয়ে এসে দোলনায় বসেন, গোবিন্দের বামে বসালেন। বামে বসিয়ে সখীরা মঞ্জুরা কত আনন্দে মাধবকে রাধা মাধবকে তোলাচ্ছে। দেখো সখী ঝুলত যুগল কিশোর, নীলমণি জড়াবল কাঞ্চন জোর। নীলমণি গোবিন্দ রাধানির সঙ্গে দোলনায় ঝোড়ল মিলা করছে, যেন নীলমণি ইন্দ্রনীলমণি আর কাঞ্চন মানে সোনা, সোনা ইন্দ্রনীলমণি গায়ে যদি সোনা লেগে থাকে কেমন লাগে, কেমন সুন্দর লাগে। কৃষ্ণ ইন্দ্রনীলমণি আর তার অঙ্গে রাধানি আলিঙ্গন করেছেন। তো দেখো সখী ঝুলত যুগল কিশোর, কাঞ্চন নীলমণি জড়াবল কাঞ্চন জোর। রাধানি তার অঙ্গুতি স্বর্ণবর্ণ, স্বর্ণবর্ণ আর কৃষ্ণ ইন্দ্রনীলমণি, রাধানি গোবিন্দকে আলিঙ্গন করেছেন। আর রাধা গোবিন্দের দোলনায় দোলাচ্ছেন গোবিন্দ, কত আনন্দে দোলাচ্ছে, কেমন কত দোলাচ্ছেন বলছে। দেখো ললিতা বিশাখা সখী দোলাব তো সুখে, আনন্দে মগন হেরি দোহে দোহা মুখে, বলে আনন্দে আর সীমা নাই রে, আমার রাধা মাধবের ঝুলহরি লীলা গালে, আনন্দে আর সীমা নাই রে, আমাদের আই দোলে আহার শ্যামে দোলে। আজ বৃন্দাবনে ললিতা কুণ্ডে শ্যামে দোলে আহার রায় দোলে। এই রূপ দর্শন করে বুঝো কবিতে আনন্দ হয় না, কি করছেন, বিবিধ কুসুমে সবে রচি আহিন্দলা
গাওত সখীগণ হিন্দলা বেরিয়া নাচত সখীগণ হিন্দলা বেরিয়া কি বল জয় রাধে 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 দোল খাওয়াচ্ছেন আর রাধানে তারা গোবিন্দে জয় জয়গান করছেন এই করতে করতে কখনো কি করছেন গোবিন্দ এমন করে দোলনাটা দোলাচ্ছেন না একবার গোবিন্দের দিকে দোলনাটা উঁচু হয়ে যাচ্ছে তখন রাধারানী কৃষ্ণ পদ তলে আবার রাধারানীর দিকে দোলনাটা উঁচু হয়ে যাচ্ছে তখন গোবিন্দ রাধারানী পদতলে একবার রায় পদতলে গোবিন্দ একবার গোবিন্দের পদতলে রাধারানী অপূর্ব মূর্তি এমনি করতে করতে কেমন অবস্থা কি হল এখন বিগলিত দুপুর উদিত সে দোবিন্দু অবিয়াজ হবে যেন দুমুখ ইন্দু রাধারানী বসন বসন অসংকৃত হয়ে যাচ্ছে মাথা শুরু যাচ্ছে তো আর দুই বদন থেকে যেন অমৃত বিন্দু ঝরছে ঘাম ঝরছে যেন অমৃত বিন্দু ঝরছে তখন সখী আর সঙ্গে সঙ্গে চামনে রাধার বিজন করছে ভ্রমর ভ্রমর কোকিল সব বসি উচ্চ ঢালে ভ্রমর কোকিল সব উচ্চ ডালে বসে তাহলে কী দেখছেন রাধার গোবিন্দ যখন দোলনা ঝুলছেন না এমন জোরে জোরে ঝুলছেন না রাধানী ভয় পেয়ে কী করছেন তখন তখন গোবিন্দ কণ্ঠ আলিঙ্গন করেছেন তখন ভ্রমর কোকিল সব বসি উচ্চ ডালে কি বলে জয় জয় রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ বলে জয় জয় রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ বলে এই রূপ দর্শন করে তাদের আনন্দের সীমানায় আজ কৃষ্ণপক্ষে বিলাসিনী রাধা রানী আজ কৃষ্ণপক্ষ আলিঙ্গন করেছেন এই রূপটি সাধক এই দোল লীলার দিন ঝুলন লীলার দিন না সাধকেরা এই রূপ হৃদয়ে দর্শন করে যারা কৃষ্ণমন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন না লীলা প্রসঙ্গ হয় যেখানে লীলা প্রকট হয় সেখানে শাস্ত্রে বলেছে যেখানে লীলা প্রসঙ্গ সেখানে লীলা প্রকট হয়ে যায় যখন ঝুলন লীলার দিনেতে বসে বসে সাধক চিন্তা করবেন রাধা বন্ধু আমার তুলছেন কদম্ব কদম্ব কণ্ঠীর মনে বর্ষা উৎস মনে ললিতা কুণ্ডীর মনে রাধব যুবল মুক্তি ধ্যানে দর্শন করি রাধব দিন পড়াশোনা করবেন এইটা আমার মহাপ্রুর পরমদান জগতে আমার যদি মহাপ্রু না আসতেন জানতাম রাধারানীর প্রেম কি রাধারানীর প্রেম যদি গৌরাঙ্গ না হতো কেমন হইত কেমন ধরিতামদি আমার শিরাধার মহিমা রস সিন্ধু সীমা জগতে জানা তো কে রাধারানীর প্রেম যে কত উচিতে এটা আমরা জানতেই পারতাম না মহাভাবের যে কত প্রকাশ এটা আমরা জানতেই পারতাম না আমার মহাপ্রভু রাধা প্রেমে গড়া তনু জগজ্জীবকে মহাদানে ধন্য করলেন দেখো রাধা প্রেম ব্রজ প্রেম সর্বোপরি দেখো হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র দিলেন আর মহামন্ত্রের সঙ্গে রাধা রানীর প্রেম দান করলেন বললেন করিছি দেখো এই রাধা প্রেম ব্রহ্মাদির দুর্লভ সেই রাধা প্রেম আমি তোমাদের দান করলাম কলিকালে হতভাগ্য জীবকে নাম কি আশ্রয় করো হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করি কি লাভ হবে বলে রাধা নামে মুক্তি তো হবে আবার রাধা প্রেম লাভ করে রাধা গোবিন্দের চরণ সেবা লাভ করে মানব জীবন ধন্য দেবে সাত্বিক দেবে জয় তাই জানি তাই Om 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 Om